হাই বন্ধুরা, আমি অভিজিৎ। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ব্রেক শুর আওয়াজ ঠিক করবে। দেখবেন বাইক চালাচ্ছেন, যে ব্রেক মারলে যে চিঁ করে একটা আওয়াজ হয়, সেটা কিভাবে ঠিক করবেন। পুরো ভিডিওটা দেখুন। যদি ভালো লাগে আপনারা লাইক সাবস্ক্রাইব করে দেবেন। তো ভিডিওটা শুরু করি। Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open.